হ্যালো সবাইকে, এটা আমার প্রথম ভিডিও। এটা একটা গ্লাস কেক মেকিংয়ের ভিডিও। এটা আমার অর্ডার ছিল 5টা গ্লাস কেকের। তো এটা একটা বাটারস্কচ গ্লাস কেক। প্রথমে আমি যেমন কেক বানাই বাটারস্কচ স্পঞ্জটা বানিয়ে নিয়ে সেটাকেই গুঁড়ো করে নিয়েছি এবং তারপর গ্লাসে একটা করে লেয়ার স্পঞ্জের দিয়ে কেকের দিয়ে তার উপরে একটা করে লেয়ার ক্রিমের দিচ্ছি। আচ্ছা, যদিও এটা বাটারস্কচ, তাও যে নিয়েছিল সে বলেছিল পিঙ্কের মধ্যে রাখতে, তাই ক্রিমটা পিঙ্ক করেছি। আর ক্রিমের ওপরে একটু বাটারস্কচ ক্রাশ দিয়ে দিলাম এবং তারপরে নাটসগুলো প্রালাইন দিয়ে দিলাম। এখানে যে ক্রাশটা আমি ইউজ করেছি সেটা হচ্ছে মালাজের বাটারস্কচ ক্রাশ। তারপরে আবার সেমটাই রিপিট হবে, কেক দিতে হবে, তারপর একটু ওয়াটার সোকিং করে নিতে হবে, একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে যাতে এটা ঠিক করে বসে যায়। এবং তারপরে আবার সেম একটা ক্রিমের লেয়ার, ক্রিমের পর আবার বাটারস্কচ ক্রাশ এবং তারপর আবার একটু প্রালাইন ছড়িয়ে দিতে হবে। ওয়াটার সোকিংটা মাস্ট। ওয়াটার সোকিং কেকের মতো অতটা লাগে না, কিন্তু একটুখানি করতে হয় এবং একটু চেপে বসিয়ে দিতে হয় যাতে বসে যায়। প্রালাইনটা ঘরেও বানানো যায়, আবার বাজারেও কিনতে পাওয়া যায়। বাজারে বাটার নাট বলা হয়, আর আমার এখানে যেটা করা সেটা ঘরে করা আমন্ডস দিয়ে ক্যারামেল বানিয়ে তার মধ্যে করা হয়। আপনারা যদি জানতে চান আমি নিশ্চয়ই একটা ভিডিও দেবো, অবশ্যই কমেন্টে জানাবেন। এবার ফাইনাল ক্রিমের লেয়ারটা একটুখানি প্রেলাইন বেঁচে ছিল, ওটাকেও আমি ছড়িয়ে দিলাম। তো প্রথমে আমি এই ডিজাইনটা করছিলাম, কিন্তু ওটা আমার খুব একটা ভালো লাগলো না, তাই জন্য আবার ওটাকে চেঞ্জ করে সরিয়ে দিয়ে আমি এইটা করলাম। এটা কিছুই না, একটা স্টার নজল দিয়েই রোজেট তৈরি করে দিয়েছি। আর ওপর থেকে একটু সিলভার বল ছড়িয়ে দিয়েছি, একটা সাইডেই দিয়েছি, পুরোটাতে ছড়াইনি। আশা করি আপনাদের ভালো লাগছে। এটা আমার প্রথম ভিডিও, তো ভুল ত্রুটি যা আছে মার্জনা করবেন। 5টা কেকের অর্ডার ছিল, তার মধ্যে 4টে প্যাক করে দিতে বলেছিল যে নিয়েছিল, এবং একটা আলাদা করে দিতে বলেছিল, সেটাই আমি 5টাতেই লেবেল লাগিয়ে 4টে প্যাক করে দিলাম। তো এটাই ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আরও ভিডিও আসছে, যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর ভুল ত্রুটি যা আছে মার্জনা করবেন। পরবর্তীতে নিশ্চয়ই ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করব। ভিডিও শেষে আমি কিছু ছবিও শেয়ার করে দিলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। থ্যাংক ইউ সো মাচ।